গাইস, ওয়েলকাম ব্যাক টু নিউ ব্লগ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তা আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন জিনিস এনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, প্লাস বলতে পারো আনবক্সিংয়ের ভিডিও। আর কি জিনিস কিনেছি সেটাও দেখবে তোমরা। তা দেখতে থাকো কি হচ্ছে। কিনেছি দেখো, সাউন্ড বার। এটা হলো সাউন্ড বার। তা এটা আমার পড়ে গেছে, তোমাদের পরে বলছি, দামটা আমি পরে বলছি। অ্যাকচুয়ালি এটা কিনতে গেছিলাম আরেকটা জিনিস, ওইটাও আমি ভিডিও দেবো পরে, এর পরের ভিডিওটা ওটাই যাবে। একটা জিনিস কিনতে গিয়ে এটা কিনে ফেলেছি। তা এটা আনবক্সিং করছি, দেখতে থাকো কীভাবে আনবক্সিং করি আর এর ভেতর কী আছে, জিনিসটাও কীরকম হয়। তা দামটা আমি লাস্টে বলবো, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, দেখতে থাকো। আনবক্সিং করে নিলাম, নতুন একটা স্টাইল আছে। তা দেখো, এই জিনিসটা একটা সাউন্ড বার আর একটা বুফার। আমি তোমাদের এটা চালিয়েও দেখাবো কিভাবে साउंड আছে কিরকম কি साउंड। अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पे अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं দিয়েছে এটা, লুকটা দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ, কতটা সুন্দর। ফ্রেন্ডস, আমি স্টিকারটা তুলছি না, অ্যাকচুয়ালি আমাদের ব্যবহার করবো ধুলো পড়ে, এখানে আমাদের প্রচুর ধুলো পড়ে। আর এর এক সাইডে এখানে বেস পড়ে এটা অ্যাকচুয়ালি। আর এটার অ্যাকচুয়ালি কাজ হচ্ছে শুধু বেসের উপর। এটা বুফার আর এটা হলো সাউন্ড বার। এটা থেকে শুধু এটা চালালে পরে কি হয় আর এটা চালালে পরে কি হয় আমি দেখাবো। এটা পেন ড্রাইভ ইউএসবি টাইপ দেওয়া আছে। আর এখানে এই জ্যাক দিয়ে দিয়েছে, এটার সঙ্গে এটা কানেক্ট করার জন্য বুফারটা। আর এখানে আছে টাইপ সি। তুমি কর্ডটা আমি দেখাইনি, আমি রিমোটও আছে, আমি তোমাদের চালু করে দেখাচ্ছি। চালু হয়ে গেছে আমার এলইডি সিস্টেম। গাইস দেখতে পাচ্ছ, আমি লাইট চালু করে নিয়েছি, এটার উপর এটা রাখছি। আমি এই লাইট করে তোমাদের বেসটা দেখাচ্ছি কিরকম বেস বা কিরকম কিছু। কানেক্ট হয়ে গেছে আমাদের। তা সাউন্ডটা একটু দেখবে, শুনবে। I mean, সুন্দর সাইডে কথা বলো, সাউন্ডটা দেখো, সাউন্ডটা লাগে চালু হয়ে গেছে। मरना चाहूं ना सुना चाहूं, आजा हिस्से में तू मेरे, तू चाहूंगा मैं जैसे नादानी, तू चाहूंगा मैं जैसे नादानी, मुझे तेरे यार बनना, मेरे शब्दों का
শুনতে পারলে কীরকম সাউন্ড বা কীরকম আওয়াজ, তা সবাই কমেন্টে জানিয়ে দাও কীরকম লেগেছে সাউন্ডটা, আর সাউন্ড বারটা কীরকম দাম পড়লো তোমরা হয়তো জিজ্ঞেস করবে। তোমাদের কোশ্চেনটা আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটার দাম পড়েছে আমার 9000, এবার মানে 9000 টাকার আশেপাশে এরকম। তোমরা অনলাইনে নিলে হয়তো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। আমি দোকান থেকে কিনেছি। আমি আরেকটা জিনিস কিনতে গেছিলাম, ওইটাও আমি তোমাদের দেখাবো। কিন্তু যারা যারা দেখছো এখনো পর্যন্ত তাদেরকে বলছি প্রথমে যে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা করে লাইক আমার মোটিভেশন বাড়ায় ভিডিও বানানোর জন্য। তা আজকের ভিডিওটা এই অবধি। আর যারা যারা যাদের যাদের এটা পছন্দ হয়েছে তারা ইনবক্স করো, আমি বলে দেবো কোনটা কেনা বেটার, কোনটা কেনা বেটার না। আর একটা ডিটেলস দিই, এটা 2000 ওয়ার্ডের। তা এটা দামটা 9000 টাকা আমি তো বললাম। তা সাউন্ডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, ভিডিওটাও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। বাই।